আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদেরকে আজকে দেখাবো একটি জেসিবি কিভাবে কাজ করে এবং তা কিভাবে পরিচালনা করা হয়। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার পূর্বে একটি কথা না বললে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করে রেখেছেন তাদের সবাইকে থ্যাংক ইউ সো মাচ।
আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।